আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই কেমন আছেন? আমার চিন্টু মিন্টু আজকে সকালের খাবার খাচ্ছে। আমার মিন্টু খাচ্ছে সবুজ মুগ আর ছোলা। তার এটাই পছন্দ। আর আমার চিন্টুর ছোটবেলার খাবার পছন্দ। সে এখনো সেই হ্যান্ড ফিডিং এর খাবার খায় এবং সে এটা খুবই মজা করে খায়। মুগ অন্যান্য সফট ফুড সে খুবই কম খায় এবং এটাই তার খুবই পছন্দ এবং এটাই তাকে দুজনকে আমার আলাদাভাবে খাবার দেওয়া লাগে প্রতিদিন। হাই চিন্টু, হাই হাই হাই। খাওয়ার সময় আমরা ডিস্টার্ব করতেছি। মুখে লেগে গেছে, আমার চিন্টুর মুখে লেগে গেছে। বা মাশাআল্লাহ, আমার চিন্টুর লেজটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আমার মিন্টু সোনা, মিন্টু তাকে এভাবে ধরে রাখা লাগে। নাও নাও খাও, নাও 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 খাও। কিন্তু আবার হাতের থেকে খেতে খুব পছন্দ করে। না না না, এই পেছে আসো, এই পেছে আসো। মাশাআল্লাহ, তাদের সকালের খাবার প্রায় শেষের পথে। চিন্টু, গুড মর্নিং, গুড মর্নিং। তোমরা কেমন আছো? তোমরা কেমন আছো? কেমন আছো তোমরা? কেমন আছো? কেমন আছো? দেখি আমার চিন্টু এক মনে খাচ্ছে, এক মনে খাবার খেয়ে যাচ্ছে, মুখ ডাবাই খাচ্ছে। এই যে আসো, লজ্জা পাচ্ছে, এনো আসো, এটা খাও, এনো এনো। আহারে লজ্জা পাচ্ছে, আর আমার চিন্টু লজ্জা পাচ্ছে, আমার চিন্টু লজ্জা পাচ্ছে। নাও, আর ভিডিও করতেছে না। আমার মিন্টু খুবই ভালো, সে মুগ আর ছোলা খাচ্ছে, যদিও ছোলা আজকে খাচ্ছে না। এই নাও, এটা খাও, এটা খাও, এটা খাও। এই যে ছোলাটা একটু শক্ত আছে, সেই জন্য সে খেতে পাচ্ছে না। আচ্ছা, তোমরা দুজনে একসাথে দাঁড়াও, একটা ছবি নিব। আসো আসো, এইখানে আসো।